रोवर 54 आईटेल नेकबैंड। तो भाई इंडियार ब्रैंड অরিজিনাল পুরো অরিজিনাল প্রোডাক্ট ওয়াটারপ্রুফ অনেক কিছুই দিয়েছে এটাতে। তো চলে এসছি আবার আইটেলের নেকব্যান্ড নিয়ে। এর মডেল হচ্ছে রোয়ার 54। এটা হচ্ছে আইটেলের পাওয়ার্ড বাই আইটেল। তো এখানে তোমরা পেয়ে যাবে 35 ঘন্টা মিউজিক প্লে টাইম, 10 mm ব্যাস বুট ড্রাইভার, ম্যাগনেটিক ইয়ারবাডস। তো সামনে এটা লেখা আছে, তো পেছনে কী কী লেখা আছে, ফাস্ট চার্জিং টাইপ সি, IPX5 Sweatproof, ব্লুটুথ ভার্সন V5.2, টকিং রেঞ্জ 10 মিটার, ব্যাটারি এমএইচ 180 mAh, প্লে টাইম 35 ঘন্টা, 70% ভলিউমে তুমি 35 ঘন্টা ইউজ করতে পারবে। টাইপ সি চার্জিং পোর্ট, এমআরপি আছে 1250 টাকা। এটা হচ্ছে ওয়্যারলেস নেকব্যান্ড। ওইখানে এইসব সাইন সেল কী সব দেওয়া আছে। ওইখানে মেড ইন ইন্ডিয়ার একটা দেওয়া লোগো দেওয়া, মানে এটা ইন্ডিয়ার ব্র্যান্ড, মানে আইটেলটা ইন্ডিয়া সবাই জানো, এটা ইন্ডিয়ার ব্র্যান্ড। তো আজ হবে এটা আনবক্সিং হবে ভাই, ফিচার্স দেখা হবে, টেস্ট করা হবে, সব কিছু করা হবে। চলো আমি খুলে নিই। মেন মশলাটা এটা একটু পরে দেখাচ্ছি। এটা ম্যানুয়াল। তবে ম্যানুয়াল কে পড়ে ভাই? আমি তো পড়ি না। টাইপ সি একটা ছোট্ট টাইপ সি একটা কেবেল, বাডসের ক্যাপগুলো ওগুলো দিস। তো এগুলো ভাই কী হবে, এগুলো পড়ে না আমার অনেক আছে। যাদের লাগবে কমেন্টে বলো, আমি পাঠিয়ে দেবো। তো এবার মেন মশলাটাই আসা যাক। এই হচ্ছে মেন মানটা, যেটা নিচেরটা হালকা ম্যাট, মানে হচ্ছে গ্লসি ফিনিশের উপরে ম্যাট টাইপের কিছু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ ডিজাইন করা আছে। তো এদিকে একটা আইটেলের লোগো দেওয়া আছে, এটা রাবার ফিনিশ, এটা গ্লসি ফিনিশের উপরে ভালো করেছে। তো এখানে 3টে সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে পাওয়ার অনের বাটন, একটা প্লাস লেখা আছে, একটা মাইনাস লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, এখানে হচ্ছে ইন্ডিকেটার। তো এদিকে লেখা, এদিকে তোমরা জানো ইন্ডিয়ান ব্র্যান্ডে এরকম লেখা থাকে, মডেল নাম্বার এগুলো লেখা থাকে, এটা তোমরা জানো। তো বাডসটা দেখি, বাডসটার কালারটা কিন্তু ভালো লাগছে। এই যে স্টিলের যে কালারটা, ওটা খুবই ভালো লাগছে। এই যে রাউন্ড করা আছে, এটাও খুব ভালো লাগছে। তো এখানেও ভাই দুটো মাইক পেয়ে যাবে বাডসে। তো বাডসের কালারটা কিন্তু ভালো লাগছে। ওভারঅল কালারটা হয়তো না ভালো লাগতে পারে, বাডসের এই স্টিলটা ভালো লাগছে। এটাও ভাই একদম তুমি একদম নরমের মতো, একটু শক্ত, নাহলে নরম আছে বেশ। চলবে। এই যে ইন্ডিকেটার জ্বলছে তোমরা দেখতে পাচ্ছ, পাওয়ার অন হয়ে গেছে। তো আমি কানেক্ট করে তোমাদের গানটা শোনাচ্ছি, কেমন সাউন্ড তোমরা নিজেরাই কমেন্ট বক্সে বলো। কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি টেস্ট করবো এটাকে। আইটেলের সাউন্ড হয়তো এতটা আসবে না, কিন্তু যতটা আসবে ভাই ক্লিয়ার আসবে, ঠিক আছে। তো এর আগে আমি আইটেলের একটা ভিডিও দিয়েছিলাম, বাট তখন আমি ঠিকঠাক করে ভিডিওটা দিতে পারিনি, অনেকে দেখতে পাওনি। তো আইটেলের একটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, বোট, আইটেল, এগুলো হচ্ছে বোট তো আলাদা, সাউন্ড অ্যাপ্লায়েন্সের মতো। এটা হচ্ছে আইটেল হচ্ছে ফোন, চার্জার, অ্যাসেসারিও আইটেলের আছে, ফোন এগুলো ছিল আগে, আর চার্জার, হেডফোন এগুলো নতুন এসছে অ্যাসেসারি। তো আইটেলের হচ্ছে কোয়ালিটি ব্র্যান্ড, হয়তো আওয়াজ কম আসছে, কিন্তু মানে বোটের থেকে কম আসছে, কিন্তু ভাই কোয়ালিটি আসছে, ঠিক আছে। তো ব্যাস মানে সাউন্ডের কোনো ওই যে প্রচুর লাউড সাউন্ড ওগুলো হয়তো তুমি পাবে না, তাও যতটা সাউন্ড আছে ভাই বেটার সাউন্ড, এটা শোনা যায়। কিন্তু বোটের যে সাউন্ড ভাই ওটা শোনা যায় না, এতটাই সাউন্ড। তো ভাই এর হচ্ছে কল টল করার জন্য ভাই এগুলো ভালো, খুবই ভালো। আর বোটের থেকেও আইটেল ভালো কল ফল করার জন্য। OnePlus, আইটেল এগুলো হচ্ছে জাস্ট মানে কথা বলা ভাই একদম ভিতরে ঢুকিয়ে রাখো, জ্যাকেট ট্যাকেট পরে রাখো, তাও ভাই কথা শোনা যাবে, ঠিক আছে। তো চলো আগে মাইকটাও টেস্ট করে নিই, খারাপ থাকতেও পারে, না থাকার কিছু নেই। তো শুনতে পাচ্ছিস? না কাল যাবো না, রাখ। ভালো মাইক, ক্যাপাসিটি ভালো, খুব ভালো। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলো। মালটা কিন্তু খুব ভালো। যদি কেউ নিতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়াও আমার কাছে এটা পেয়ে যাবে
1 বছরের ওয়ারেন্টি সমেত, বিল বক্স সবই সমেত, ওপেন বক্স নয় এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, সিল প্যাকই থাকবে তোমার। যদি কারোর লাগে অবশ্যই আমাকে ফোন করো, নাম্বার দেওয়া আছে। তুই যদি অনলাইনে নিতে চাও অনলাইনে নিয়ে নিতে পারো, কোনো চাপ নেই। এরকম বাংলা আনবক্সিং দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দাও, ফ্রেন্ডদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। ইউনিক আনবক্সিং নিয়ে আসার চেষ্টা করছি। তো অনেকে দেখছি চ্যানেল সাবস্ক্রাইব করছো আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তো তাদের বলবো ধৈর্য ধরো, অবশ্যই ইউনিক আনবক্সিং নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো আর বক করবো না, তো আজ এই পর্যন্ত, টাটা।